মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে রাষ্ট্রের শীর্ষ নেতৃত্বের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে গভীর আবেগ ও মর্যাদার পরিবেশে ২১-এর সূচনা হয়েছে। রাত ১২টা ১ মিনিটে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এই সময় সংক্ষিপ্ত নীরবতা পালন করা হয় এবং ভাষা আন্দোলনের শহীদদের আত্মত্যাগ গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। শহীদ মিনার প্রাঙ্গণে তখন বিরাজ করে গাম্ভীর্যপূর্ণ পরিবেশ। বিভিন্ন শ্রেণী পেশার মানুষও ধীরে ধীরে শ্রদ্ধা জানাতে সমবেত হতে থাকেন। এরপর প্রধানমন্ত্রী তারেক রহমান শহীদ মিনারে উপস্থিত হয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রধানমন্ত্রী হিসেবে আনুষ্ঠানিকভাবে পুষ্পস্তবক অর্পণের পর তিনি মন্ত্রী পরিষদের সদস্যদের নিয়ে পুনরায় শহীদ বেদিতে ফুল দেন। এই সময় প্রধানমন্ত্রীর উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাও উপস্থিত ছিলেন। রাষ্ট্রের নির্বাহী বিভাগের এই অংশগ্রহণ ভাষা আন্দোলনের ঐতিহাসিক গুরুত্ব ও সাংবিধানিক অঙ্গীকারের প্রতিফলন হিসেবে বিবেচিত হয়। পরে জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। তার সঙ্গে জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্য থেকে নবনির্বাচিত সাংসদ সদস্যরাও উপস্থিত ছিলেন। তারা ভাষা আন্দোলনের চেতনা সমুন্নত রাখার অঙ্গীকার পুনর্ন্যক্ত করেন। এছাড়া সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেও যথাযোগ্য মর্যাদায় শ্রদ্ধা নিবেদন করা হয়। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান পৃথকভাবে শহীদ বেদিতে ফুল দিয়ে ভাষা শহীদদের স্মৃতির প্রতি সম্মান জানান। রাষ্ট্রের বিভিন্ন সাংবিধানিক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের প্রতিনিধিদের অংশগ্রহণে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ পরিণত হয় জাতীয় ঐক্য ও শ্রদ্ধার প্রতীকী মঞ্চে। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের শহীদদের আত্মত্যাগের স্মৃতিতে প্রতি বছরের মতো এবারও ২১-এর প্রথম প্রহরে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে জাতি পুনরায় উচ্চারণ করল মাতৃভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার। কেন্দ্রীয় শহীদ মিনারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের উপস্থিতি ভাষা আন্দোলনের চেতনা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার প্রত্যয়েরই বহিঃপ্রকাশ হিসেবে বিবেচিত হচ্ছে।